হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আর অ্যাকচুয়ালি ভিডিওটা আমি ভেবেছিলাম যে আর করবো না, বাট তোমাদের অনেকেরই অনেক রিকোয়েস্ট আসছে। তো মানে জাস্ট একটু অল্প একটা আই থিঙ্ক 1-2 মিনিটের হবে, তো করলাম আর কি চ্যালেঞ্জ ভিডিওটা। তো তোমরা অনেকেই বলছিলে যে মানে স্নেজিং ভিডিওগুলো আমার কি হয়েছে, আগেরগুলা কেন করছি না, বা জানি না এটা আপলোড করতে পারবো কি না। যদি কোনো রকম প্রবলেম না হয় তাহলে আমি এটা মানে ভিডিওটা আপলোড করছি। আর ওই দিন আমার সত্যি খুবই আমার স্নেজিং হচ্ছিল, কারণ শরীরটা খুব খারাপ ছিল, তো তার জন্য তো তো ভিডিওটাও করলাম তখন আমার শরীরও খুব খারাপ ছিল, তখনই ভিডিওটা করেছি। তো আজকে তো সরস্বতী পুজো, আজকে আমি আপলোড করছি না, কালকে করব। তো অনেক দিন কি প্রায় 1-2 বছর পর আমি আজকে আবার সেই স্নিজিং ভিডিওটা আপলোড করছি। প্রথমে আমি আমার স্নিজিং ভিডিওই আপলোড করেছিলাম চ্যালেঞ্জিং ভিডিওতে, সো আবার আপলোড করছি। জানি না কি হবে, ঠিক আছে, যা হবে দেখা যাবে। তো ঠিক আছে, ভিডিওটা কীরকম লেগেছে বা ভিডিওটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। সো ঠিক আছে, টাটা, দেখতে থাকো। অ্যান্ড ভালো লাগে দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে ছোট্ট করে একটা ক্লিক করে দিও। সো লেটস গো। আমার দেখি কথা কয়া লগিচ্ছ কৌ কিচ্ছে কোন কিছু হ্যাঁ